আলাইকুম, আমি Csbd থেকে ফয়সাল বলছি। আজকে আপনাদেরকে দুইটা মেশিনের ব্যাপারে আমরা আলোচনা করব। একটা হচ্ছে 2500 PSI, একটা হচ্ছে 2900 PSI। এখন আমার সামনে 2900 PSI আছে। এইটা সম্পর্কে আপনাদেরকে আজকে ডিটেল জানাবো যে কিভাবে এটা ইউজ করতে হয়, এটার কার্যক্রম ক্ষমতা কি কি এবং এটাতে কি কি আমরা পাবো, এই জিনিসটা আজকে আপনাদেরকে একটা একটা করে আমরা দেখাবো। তাহলে আসুন আমরা আজকে এখন দেখি যে এটা কীভাবে। এখন আপনাদেরকে আমি মেশিনটা পুরোটা দেখাবো। এটা হচ্ছে CS হাই প্রেশার ওয়াশার আল্ট্রাটেক টেকনোলজি, সর্বোচ্চ মানের অত্যাধুনিক সিস্টেম এটাতে আমরা দিচ্ছি আপনাদেরকে। এটাতে যেমন আপনি স্পিড পাবেন, সেই রকম আপনি আপনার কার্যক্রম ক্ষমতা এবং দীর্ঘস্থায়ী একটা মেশিন। আমি পুরো মেশিনটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সঙ্গে একটা গান পাবেন আপনারা, পুরো একটা প্যাকেজ পাইপ সহ। এটার সার্কিট ব্রেকার মেশিনের সাথেই থাকবে। আপনাদের যারা মেশিনটা সেট করবেন সেখানে তো সার্কিট ব্রেকার থাকবেই, প্লাস এখানেও একটা ম্যাগনেট সুইচ সহ। আর আমি মেশিনের ডিটেলসটা একটু আপনাদেরকে বলি। এটা হচ্ছে আপনার 2900 PSI মেশিন। এটার হচ্ছে আপনার 200 বার, 3 কিলোওয়াট এবং 4 হর্স পাওয়ার। এই যে ডিটেলসটা এখানে দেওয়া আছে। CS হাই প্রেশার ওয়াশার 2900 PSI। এবং আপনারা হচ্ছে এখানে 5টা নজেল পাবেন। একটা নজেল দিয়ে আমরা পানি আপনাদেরকে মেরে দেখাবো, আর 4টা নজেলের সাথেই থাকবে। আপনারা আপনাদের প্রেশার অনুযায়ী নজেলগুলো ইউজ করবেন। পুরা মোটরটাও আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ডিটেলস, একদম ফুল ডিটেলসটা আমাদের ইঞ্জিনিয়ার যিনি আছেন উনি আপনাদের সাথে এক্সপ্লেন করে দেবে যে এটার ভিতরে আমরা কি কি পাবো। এইটাতে পাবেন ফুল বডি, যেটা আপনাদের মোটরের উপরে। এইটা হচ্ছে মোটর, ভিতরে মোটর। এইটা হচ্ছে মোটর। এইটা হচ্ছে আমাদের হেড পাম্প সহ। এই পাম্পের ভিতরে আমরা ইউজ করছি পাম্পের যে বডি, এই বডিটা হচ্ছে পিওর তামা, পিওর পিতল। এই পিতলের বডি পাবেন। এসএসের বোর্ডগুলো পাবেন, যেটা আপনার জিন্দগিতেও কোনো দিন জং ধরবে না। এবং এর ভিতরে যে পিস্টনগুলো আছে, এই পিস্টনটা হচ্ছে অরিজিনাল সিরামিকের পিস্টন। এবং এই মেশিনটা হচ্ছে 100% সাউন্ডলেস একটা মেশিন। আপনি অবাক হয়ে যাবেন যে একটা মেশিন 4 হর্স পাওয়ারের একটা মেশিন চলছে, অথচ তার কোনো সাউন্ড নেই। এখনই আমরা আপনাদের পানির প্রেশারটা দেখাবো এবং সাউন্ডটা একটু আপনারা লক্ষ্য করেন। একটা জিনিস লক্ষ্য করেন, এই যে মেশিন কিন্তু চলতেছে কিন্তু বাট কোনো সাউন্ড নাই। দেখেন মেশিনে কোনো সাউন্ড নাই, সাউন্ডলেস। পানির প্রেশারটা দেখেন। মেশিন কিন্তু অন আমাদের, কিন্তু বাট কোনো সাউন্ড নাই। দেখেন, নো সাউন্ড। মনে হচ্ছে ইয়ার গান মারতেছে, একটা প্রেশার আসে। আসলে সাধারণ মেশিনে এই প্রেশারটা পাবেন না। মেশিনের সাথে আপনারা 30 ফুটের একটা পাইপ পাবেন। এটাকে হাইড্রোলিক পাইপ বলা হয়। এই যে পুরো একটা গান সহ। তাহলে আপনারা মেশিনের সাথে পাচ্ছেন হচ্ছে একটা হাইড্রোলিক পাইপ। এবং এই ফুল মেশিনটা আমি আপনাকে একবার দেখাই, পুরোটা ভিউ করে। আমরা যে সার্কিট ব্রেকারটা আছে এটার ভেতরে কি কি আছে এটাও আপনাদেরকে এখন আমরা দেখাবো। এটা ম্যাগনেট সুইচের কি কাজ এটাও আমরা দেখাবো আপনাদেরকে, কিভাবে কাজ করে এটাও দেখতে পারবেন। আর আমরা সবথেকে বড় ব্যাপার হচ্ছে সারা বাংলাদেশে এবং মেশিনে যদি কোনো প্রবলেম হয় সেটা দক্ষ মেকানিক দিয়ে আমরা দেখিয়ে থাকি। এই যে আপনার ম্যাগনেট সুইচের কাজটা দেখেন। ওই যে এইটা, হ্যাঁ দেখতে পাচ্ছি।
এটার কাজ কি? এটার কাজ হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্ট, যে কারণে আপনার মিসিং হওয়ার কোনো সুযোগ নেই। ম্যাগনেটিক কন্ট্যাক্ট দেওয়া এই কারণে যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিলে আপনার এটা মিসিং হওয়ার কোনো সুযোগ থাকে না, এবং এটা পিওর তামার কন্ট্যাক্ট, যার কারণে আপনার মেশিনের কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে বাঁচাবে। আর আমাদের পাশেই তো আছে ব্রেকার, দেখেন খুবই উন্নত মানের ব্রেকার, এবং এই ব্রেকারের সাথে আছে ওভারলোড সুইচ। এই যে পড়ে গেল, আবার উঠে গেল। এটা যখন চাপ দেবেন এই উঠবে, এটা দেবেন পড়ে যাবে, উঠবে না। এটা দেবেন এই উঠে গেল। এবার এটা যখন কোনো দুর্ঘটনা ঘটার আগেই এই ব্রেকারটা পড়ে যাবে, সেটা কিভাবে পড়ে দেখাচ্ছি। এই যে পড়ে গেল, এখন হাজার চেষ্টা করলে উঠবে না, এখন এইটাকে পজ করা লাগবে। এটা সুইচিং করে দিলে উঠে গেল। এরপরে যদি কোনো দুর্ঘটনা ঘটে সে সাথে সাথে এই ব্রেকারটা পড়ে যাবে। আপনারা এটা খেয়াল রাখবেন, মেশিনটা অফ হয়ে যাবে। মেশিনটা অফ হয়ে যাবে, সাথে সাথেই মেশিনটা অফ হয়ে যাবে। এই সুইচটা যদি না মারেন তাহলে ব্রেকারটা থাকবে। তাহলে এই বক্সের ভিতরে দুইটা জিনিস পাচ্ছে, একটা হচ্ছে ব্রেকার আর একটা হচ্ছে ম্যাগনেটিক সুইচ। ম্যাগনেটিক সুইচটা দেখেন, আবারও বলি ম্যাগনেটিক সুইচটা কিভাবে কাজ করে দেখেন। ওটা স্বয়ংক্রিয়ভাবে সুইচিং হয়, যার কারণে আপনার মেশিনের ক্ষয়ক্ষতি হওয়া থেকে বাঁচাবে। কিসের মতো? মারা একেবারে রাইফেলের গুলি মতো ধরে রাখা যাচ্ছে না, এত হাই প্রেশার চিন্তাই করা যায় না। গাড়ির রং নষ্ট হয়ে যেতে পারে যদি বেশি না না, এখানে যে 4টা নজেল আছে, এই নজেলগুলো সে তার যখন যেটা দরকার হবে সেই পরিমাণ অনুযায়ী সে ইউজ করতে পারবে। দেখাতে নেবা আমার দিয়ে রাখবে আমার তাড়াতাড়ি হইতে পারে। আমি যদি এটা হচ্ছে সবাই আছে এবং ময়লা পরিষ্কার করার চেষ্টা করবে। এত হাই প্রেশার চিন্তাই করা যায়। আর একটা নজেল দিয়ে আমরা দেখতেছি। মারাত্মক মেশিন, আবার জীবন মেশিন কিনা লাগবে না।